আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমরা একটা সংকটপূর্ণ অবস্থা অতিবাহিত করছি। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সেটাই বড় কথা। আমাদের করার মতো কিছুই নেই। তো যাক, আমাদের অনলাইন ক্লাসে আমরা যেটা আলোচনা করছিলাম, গত ক্লাস থেকে আমরা করে আসছি তোমার কানেক্টরস এর ব্যবহার, ইউজ অফ কানেক্টরস। তা সেখানে আমরা কানেক্টরস সম্পর্কে আমি আলোচনা করছিলাম যে কানেক্টরস হলো যে কোনো শব্দ বা শব্দগুচ্ছ যেগুলি কোন একটা সেন্টেন্সের মধ্যে থেকে দুই বা ততোধিক শব্দকে বা ফ্রেজকে বা ক্লোজকে যুক্ত করতে পারে। তাছাড়াও কোন একটা আইডিয়াকে বা প্যারাগ্রাফকে অন্য একটা প্যারাগ্রাফের সঙ্গে একটা আইডিয়ার সঙ্গে অন্য একটা আইডিয়াকে যুক্ত করার জন্য কতগুলি শব্দ আছে যেগুলি সেন্টেন্সের মধ্যে বসে না। একটা আইডিয়া 2-3 লাইন আর একটা বক্তব্য শেষ হওয়ার পরে ওই বক্তব্যটাকে অন্য একটা বক্তব্যের সঙ্গে ব্রিজ আপ করার জন্য আমরা যে শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করি সেগুলো কানেক্টর। তো এখন তো সেখানে আমি বলছিলাম যে সব ধরনের কনজাংশনই কানেক্টরস, কিন্তু সব কানেক্টর কিন্তু কনজাংশন না। আর সব ধরনের কনজাংশন, যেমন সাবঅর্ডিনেটিং কনজাংশন, কোঅর্ডিনেটিং কনজাংশন, কোরিলেটিভ কনজাংশন, এই 3 ধরনের কনজাংশনই তোমার কানেক্টরে কাজ করে। কিন্তু কতগুলি শব্দ আছে যেগুলি কোনো কনজাংশনই না, সেই শব্দগুলি দুইটা আইডিয়াকে যুক্ত করে, দুই বা ততোধিক আইডিয়াকে যুক্ত করে, সেগুলি কনজাংশন না কিন্তু কানেক্টরে কাজ করে। তো যাই হোক, আমরা গত ক্লাসে আমার মনে হয় আলোচনা করছিলাম কন্ট্রাস্টকে পরস্পর বিরোধী কোনো বক্তব্যকে যুক্ত করার জন্য যে ধরনের কানেক্টরস আছে সেগুলি নিয়ে আলোচনা করছিলাম, এবং রেজাল্ট, কোন একটা কাজ করার পরে রেজাল্ট কি হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করছিলাম, যে রেজাল্ট বুঝাইতে যতগুলি কানেক্টরস আছে সেগুলি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব সিকোয়েন্স নিয়ে। সিকোয়েন্সে চলে যাও। সিকোয়েন্স নাম্বার 3 আরো চলে যাও। হ্যাঁ, এখানে সিকোয়েন্সে ঠিক আছে। ওকে, বেশি চলে গেছে। সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স দেখতে পাচ্ছ, একটু বোল্ড করা যায় কিনা দেখো। সিকোয়েন্স মানে ক্রম, আর সিকোয়েন্স মানে ক্রম, মানে যে কোন একটা আমরা কোন কাজটার পরে কোন কাজটা করব বা কোন কাজটার পরে কোন কাজটা করেছিলাম। আমরা যদি কোনো একটা স্টোরি বা কাহিনী বা কোনো একটা কিছু যেটা আমরা করেছিলাম সেটাকে যদি আমরা সুন্দর করে সংহতি রেখে সাজিয়ে বা মনোমুগ্ধকর ভাবে যদি আমরা লিখতে চাই, তাহলে আমরা একটা ক্রম বা বিন্যাস আমরা ফলো করি। মনে করো যে সিঙ্গাপুরে আমি গেলাম, গত সপ্তাহে গিয়েছিলাম। মনে করো সেখানে আমি যারা আমার জুনিয়র বা ফ্রেন্ড আছে তাদের সঙ্গে দেখা করে আসলাম। তো সেখানে প্রথমে মনে করো যে আমি ঢাকা এয়ারপোর্ট থেকে গেলাম, ওইখানে গিয়ে তোমার চাঙ্গি এয়ারপোর্টে নেমে গেলাম। চাঙ্গি এয়ারপোর্টে নেমে আমি চলে গেলাম সোজা, মনে করো যে উডল্যান্ড বা অন্য কোথাও অর্চার্ড চলে গেলাম। সেখানে আমার ফ্রেন্ড যারা আছে, পার্মানেন্ট রেসিডেন্ট, ওদের সঙ্গে কথা বললাম, ওদের বাসায় থাকলাম, ওদের সঙ্গে। তারপর এখানে কোথায় গেলাম, সেন্টোসা আইল্যান্ড, ওখানে হ্যাঙ্গিং ব্রিজে ঝুললাম, আবার চলে আসলাম। ওই দিক থেকে আবার আরো কিছু কিছু জায়গায় চলে গেলাম। কিন্তু এখান থেকে ঘুরে এসে নিশ্চয়ই আমি যখন আবার দেশে ফিরলাম, আমি আমার অন্য কোনো বন্ধুদের সঙ্গে মনে করে আমি ইমেল করলাম বা চিঠি লিখলাম। সেখানে নিশ্চয়ই আমি পুরাপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা ঘটেছিল আমি সমস্ত ঘটনাগুলি সুন্দর করে আমি সাজিয়ে লিখবো। সেখানে নিশ্চয়ই প্রথমকার ঘটনা শেষে নিব না, শেষের ঘটনাটা আমি প্রথমে আনবো না। তার মানে একটার পর একটা যেটা হয়েছিল সেটা ক্রম বা সিকোয়েন্সে মেনটেন করবো। তো এই গল্পটাকে, আমার বক্তব্য বা আমার ভ্রমণটাকে সুন্দর, গুছানো এবং বক্তব্যটাকে সংঘবদ্ধ করার জন্য, সংহতিপূর্ণ রাখার জন্য, একটা কোহারেন্স দেওয়ার জন্য যে সমস্ত এলিমেন্ট বা
শব্দগুচ্ছ বা শব্দ ইউজ করব, সেগুলি হলো সিকোয়েন্স কানেক্টর। তো সিকোয়েন্স কানেক্টরের উপরে আমার একটা স্টুডেন্ট আছে মাহিন, আল মাহিন স্যার, তার কিন্তু একটা ভিডিও আছে অলরেডি আমার চ্যানেল যেটা স্টার্ট লার্নিং, সেখানে। তো আজকের এই লেকচার আশা করি চলে যাবে ইউটিউব চ্যানেলে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি, তো এখানে তোমার এক্সাম্পলটা দেখো। ফার্স্ট অফ অল, আই উড লাইক টু টক অ্যাবাউট বেনিফিটস অফ হ্যাভিং এ পেট পিগ। তো এখানে তুমি এই যে ফার্স্ট লেখা আছে, ফার্স্ট অফ অল না লিখে তো তুমি শুধু ফার্স্ট লিখতে পারতে, বা ফার্স্টলি লিখতে পারতে, কিংবা ইন দ্য ফার্স্ট প্লেস, সেটাও লেখা যায়। ফার্স্ট অফ অল কিংবা ফার্স্ট অফ অল এর পরিবর্তে শুধু ফার্স্ট বা ফার্স্টলি কিংবা ইন দ্য ফার্স্ট প্লেস, অথবা টু বিগিন উইথ, টু স্টার্ট অফ, এই কয়েকটা কিন্তু বাদ আছে, তাই না? টু বিগিন উইথ, টু স্টার্ট অফ, এইগুলি তোমার তোমার 1 নম্বরে আছে। আচ্ছা, আর নাম্বার 2 তে দেখো টু বিগিন উইথ, সেটা হয় যে টু বিগিন উইথ, আমি যেটা একটু আগে বললাম সেটা দেওয়া যায়। ওকে, আর টু বিগিন উইথ এখানে তুমি লিখতে পারো আর ফার্স্ট অফ অল, বা তুমি লিখতে পারো ফার্স্টলি। ওকে, টু ফার্স্টলি, ইন দ্য ফার্স্ট প্লেস। তো তুমি এখানে টু বিগিন উইথ শুরু করতে পারো। টু বিগিন উইথ, প্যাট পিগস আর দেন ডগস, ক্লিনার দেন ডগস। প্যাট পিগস আর ক্লিনার দেন ডগস। ওকে, তোমরা আশা করি বুঝতে পারবে এটা। আর ডগদের চেয়ে পিগরা, প্যাট পিগ মানে প্যাট বলতে গৃহপালিত বোঝাচ্ছে, যেগুলি আমরা পালি আর কি। হ্যাঁ, আমরা ই করি। তো কুকুরের চেয়ে বাসা বাড়ির থাকা কুকুরের চেয়ে পিগেরাই বেশি পরিষ্কার। ওকে, এখন ফর ওয়ান থিং, এটাও আমরা ইউজ করি দুইটা বা দুই বা ততোধিক, তোমার দুই বা ততোধিক, দুই বা তার অধিক কারণের মধ্যে। ওকে, দুই বা ততোধিক বা দুই বা দুইটি বা তার অধিক কারণের মধ্যে। তো ফর ওয়ান থিং দে আর কমপ্লিটলি লয়াল টু দেয়ার ওনার্স। ওকে, ফর ওয়ান থিং দে আর কমপ্লিটলি লয়াল টু দেয়ার ওনার। মনে করো পিগের কথা যদি বলা হয়, তা নিশ্চয়ই সেখানে আরেকটা থিং থাকে। ফর ওয়ান থিং বললে নিশ্চয়ই ফর অ্যানাদার থিং। ওকে ওকে, তো আমরা সেটা ফর ওয়ান থিংটা ব্যবহার করছি যে তোমার কম্পেয়ার করার জন্য দুই বা ততোধিক বস্তু বা ব্যক্তির মধ্যে যখন তুলনা করি। ওকে, তারপরে কি বলছে, ওইদিকে চলে যাও। নাম্বার 4 আছে তোমার ফর অ্যানাদার থিং, অন্য কারণটি বলতে। ফর অ্যানাদার থিং ইউ মাইট ওয়ান্ট টু কনসিডার হাউ কিউট দে লুক ইন পায়জামাস। ওকে, তো এটা তুমি বুঝে ফেলবে যে ফর অ্যানাদার থিং ইউ মাইট ওয়ান্ট টু কনসিডার, তুমি হয়তো বা তুমি বিবেচনা করবে তারা পায়জামার পরিহিত অবস্থা কেমন দেখা যায়। আচ্ছা, নাম্বার 6 আসো। থার্ডলি, এখানে রয়ে গেছে সেকেন্ডলি, যেটা রয়ে গেছে দেখো তোমার এখানে রয়ে গেছে সেকেন্ডলি ইন দ্য সেকেন্ড প্লেস। তো ফার্স্ট প্লেস ওই যে তোমার ছিল যে প্রথমে যেটা ছিল ফার্স্টলি অথবা ইন দ্য ফার্স্ট প্লেস, অথবা তোমার এইগুলি যা ছিল তোমার সেখানে ফার্স্টলি ইন দ্য ফার্স্ট প্লেস, সেখানে তোমার ফার্স্টলি ইন দ্য ফার্স্ট প্লেস বা এই জাতীয় আরো যে শব্দগুলি তুমি শুরুতে ইউজ করবে, এই ফার্স্টলি বা ফার্স্ট বা ইন দ্য ফার্স্ট প্লেস, এইগুলি ব্যবহার করার পরে তুমি অন্য কোনো তুমি কানেক্টর দিতে পারো। যদি অন দ্য ফার্স্ট, ইন দ্য ফার্স্ট প্লেস বা ফার্স্টলি বা ফার্স্ট, এদের দিয়ে তুমি যে বক্তব্যটা রাখবে সেটার পক্ষে যদি তুমি কিছু কথা বলো, সেখানে তুমি অন্য কোনো কানেক্টর আসতে পারে। আর যদি ওই প্রোটার পক্ষে কোনো বক্তব্য না রাখো, তাহলে ডাইরেক্ট তুমি সেকেন্ডলি চলে যাবে। ঠিক আছে? তো সেকেন্ডলি যখন আসবে, তো সেকেন্ডলি দেয়ার ইমপ্রেশন সেকেন্ডলি ইন দ্য সেকেন্ড প্লেস।
ওকে, তাহলে সেকেন্ডলি their impression numeracy skill must be mentioned. এই লেখাটা বোঝা যাচ্ছে না। ওকে, একটু বল করে যায় কিনা? ওকে, নেভার মাইন্ড। ওকে, for another thing you might want to consider how cute they look in pajamas. তখন থার্ড ডিতে যখন আসবে, এখন for another thing you might want to consider how they look in pajamas. thirdly in the third place. এই সবগুলি তুমি যে কোনো একটা, তুমি যখন তৃতীয়বারের মতো যখন কিছু বলবে তখন তুমি থার্ডলি ইন দ্য থার্ড প্লেস তুমি লিখবে। তারপর কি আছে? অলসো। চলে আসো 7-এ। অলসো আরো, অলসোটা বের করো। Besides not eating much, they won't ever chew on your electric cords. Okay. Then also they do not eat much. আমরা অলসোটাকে ব্যবহার করতে পারি বিসাইডস, তোমার মনে করো যে অতিরিক্ত বা এডিশনাল কিছু যদি যুক্ত করতে চাও, তো সেই সিকোয়েন্স কানেক্টরের মধ্যে যতগুলি আছে সবগুলি সিকোয়েন্স কানেক্টরের অন্তর্গত, কিন্তু বিসাইডসটা কিন্তু মাঝে মধ্যে অন্য জায়গায় অতিরিক্ত বা এডিশনাল এক্সট্রা ইনফরমেশন দেওয়ার জন্য আমরা বিসাইড বা মোরওভার ইউজ করি, কিন্তু বিসাইডস এখানে সিকোয়েন্স কানেক্টরের মধ্যে রাখার উদ্দেশ্য হলো যে তুমি যখন সিকোয়েন্স কানেক্টর ইউজ করবে সেখানে ফার্স্টলি সেকেন্ডলি বিগিনিং টু বিগিন উইথ এগুলি লেখার মধ্যেও যখন অন্য কিছু আসবে, একটা বক্তব্যকে যখন বিস্তারিত তুমি কিছু বলবে, এডিশনাল কিছু বলবে, তখন তো বিষয়টা আসবে, তখন তো বিষয় চলে আসবে। ওকে, তারপরে ইন এডিশনটা আমরা ইন এডিশন, বিসাইড, ফার্দার মোর অথবা মোরওভার এগুলি কিন্তু এক্সট্রা ইনফরমেশনের জন্য এগুলি বসে, কিন্তু সিকোয়েন্স কানেক্টরের মধ্যেও এগুলি আমরা প্রায়শই ইউজ করি। ওকে, তারপরে চলে আসো নিচে আসো, নাম্বার 11 যাও। মোরওভার। ওকে, মোরওভার। তো এখন তুমি যখন কোনো কাহিনী বা গল্প বা কোনো তোমার ভ্রমণকে শেষ করবে, তখন তুমি হয়তো ফাইনালি নিয়ে আসতে পারো। ওকে, ফাইনালি এখানে সাজেশন লেখা যায় আছে সেটা ভুলে যাও, আমরা ফাইনালিটা আর তোমরা দেখতেই পাচ্ছ। ফাইনালি পিট প্যাক্স আর ফ্যান্টাস্টিক গার্ডস, নো বার্গলার উড এভার হ্যাভ দ্য হার্ট টু হার্ট এ প্যাট। ওকে, নো বার্গলার মানে চোর আর কি, শীত কাটা চোর। ওকে, তারপরে চলে আসো নেক্সট আপ। তো যখন ফাইনালির পরে তুমি যদি আরো কিছু বলতে চাও, লাস্ট, ওকে, লাস্ট অফ অল এগুলি আমরা ইউজ করতে পারি। প্যাট লাস্টলি ইউর রিপুটেশন অ্যাজ এ ইসেন্ট্রিক, লেখা আছে ইসেন্ট্রিক উইল র্যাপিডলি গ্রো ইন দ্য নেবারহুড if you okay you are if you এখানে লেখা আছে কি দেখা যাচ্ছে না তো স্যার, ইউর পরে okay, if you are seen walking a pig on a leash বামে আনো, দেখা যাচ্ছে না, every morning. ওকে, তারপরে চলে আসো এখন অন্য কোনো কানেক্টর চলে আসবে, দেখা যাচ্ছে যে অর্ডার এবং অর্ডার অফ ইম্পর্টেন্স। ইম্পর্টেন্স বলতে বোঝাচ্ছে, অর্ডার বলতে ক্রমই বোঝায় আর কোনটার পর কোনটার ধারাবাহিকতা মেনটেন করা। তো গুরুত্ব অনুযায়ী তুমি তোমার কথাগুলি সাজাবে, আর সেই ইম্পর্টেন্স অনুযায়ী তুমি তোমার বক্তব্যকে সাজাবে, সেই জন্য অর্ডার অফ ইম্পর্টেন্সটা গুরুত্বপূর্ণ। তো কোন জিনিসটা যেটা গুরুত্বপূর্ণ সেটা তুমি আগে লিখবে, যেটা কম গুরুত্বপূর্ণ সেটা তুমি পরে লিখবে। মোস্ট ইম্পর্টেন্টলি সেখানে আছে অর্ডার অফ ইম্পর্টেন্স, তুমি যদি দেখাতে চাও তাহলে মোস্ট ইম্পর্টেন্টলি আই লাইক, ওটা করো না ওইদিকে, তাহলে অসুবিধা হবে। I would like to talk to you about how to keep calm at your workplace. I would like to talk to you about how to keep calm, কিভাবে শান্ত থাকতে হয়
তোমার কর্মস্থলে মোস্ট ইম্পর্টেন্টলি নেভার go to the canteen while your boss is there. Okay. I would like to talk to you about how to keep calm at your workplace. তোমার কর্মস্থলে তুমি কিভাবে শান্ত থাকবে সেটা সম্পর্কে আমি বলতে চাই, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, গুরুত্বপূর্ণ যেটা, যে তোমার বস যখন থাকবে তুমি ক্যান্টিনে তখন যাবে না। ওকে, তারপরে আছে প্রাইমারি মানে প্রাথমিকভাবে। ইউ উইল হ্যাভ টু ফোকাস অন ইউর ইমিডিয়েট সারাউন্ডিংস, তোমার আশেপাশে কি আছে যেগুলি, সেগুলি তোমাকে দেখতে হবে। ইউ উইল হ্যাভ টু ফোকাস অন ইউর ইমিডিয়েট সারাউন্ডিং, তোমার একদম আশেপাশে যা কিছু আছে সেগুলি তোমাকে দেখতে হবে। প্রাইমারিলি অন ইউর ক্যাম্পাস ক্যান্টিন। ওকে, দেন নাম্বার 3, অ্যাভাবল একটা ফ্রেজ সর্বোপরি, যে অ্যাভাবল ডন এবার লুক আপ from your notes when people are around. Above all, don't even look up from your notes when people are around. মানুষ যখন আশেপাশে থাকবে তখন তুমি এদিক তাকাবে না। মোস্ট ইম্পর্টেন্টলি আর মোস্ট সিগনিফিকেন্টলি কিন্তু একই কথা। তারপরে এসেনশিয়ালি বেসিক্যালি এগুলিও তুমি ইউজ করতে পারো অর্ডার অফ ইম্পর্টেন্স কি বোঝানোর জন্য। তারপরে এখানে তোমার অর্ডার অফ ইম্পর্টেন্স বুঝাইতে আমরা যে সমস্ত কানেক্টর ইউজ করছি সেগুলি শেষ হয়ে গেল। তারপরে আসছে পার্টিকুলারাইজেশন। পার্টিকুলার মানে নির্দিষ্ট, আর নির্দিষ্ট কোনো কিছু। তো তার মানে পার্টিকুলারাইজেশন আসছে পার্টিকুলারাইজ থেকে। পার্টিকুলারাইজ মানে নির্দিষ্ট করা, সুনির্দিষ্ট করে দেওয়া। একটা কোনো কিছুকে সুনির্দিষ্ট করে দেওয়াটাকে পার্টিকুলারাইজ বলে, তারই নাউন ফর্মটি হলো পার্টিকুলারাইজেশন। তো সেখানে তুমি যদি কোনো কিছুকে সুনির্দিষ্ট করতে চাও বা বিশেষায়িত করতে চাও আর কোনো কিছুকে বেশি হাইলাইট করতে চাও, তাহলে নিশ্চয়ই পার্টিকুলারাইজেশনের একটা ব্যাপার এসে যায়। ওকে, মনে করো যে আই লাভ অল অফ মাই স্টুডেন্ট, বাট আই লাভ মোস্ট ওয়াসিক ইন পার্টিকুলার। তার মানে আমি সমস্ত ছাত্রদেরকে ভালোবাসি, তো বিশেষ করে ইন পার্টিকুলার আই লাভ ওয়াসিক মোস্ট। তাহলে এটা ওকে, নট ইন জেনারেল, ইন পার্টিকুলার বা পার্টিকুলারলি তুমি বলতে পারো পার্টিকুলারলি ওয়াসিক ইজ মাই মোস্ট ফেভারিট স্টুডেন্ট। For example, ধন্যবাদ। Thank you very much. Nausik is smiling. He's very happy. I know she's super. My students are very obedient, very nice boys and girls. আমার নাম নাই স্যার, আমার নাম নাই। কার নাম নাই? তুমি কে? তোমার নামটা কে বাবা? আমি তো বুঝতে পারছি না। স্যার তাহসিন স্যার। তাহসিন is also God boy. আমি কষ্ট পাবি কেন? আমি তো সবাইকে বলছি all of you are very nice in generally what if I want to say in generally speaking, এই কথাগুলি তুমি বলতে পারো যদি জেনারেলাইজ করো। আর যদি পার্টিকুলারাইজ করো, তার মানে সুনির্দিষ্ট করে বলা, তাই না? তখন তুমি, আমি তো এক্সাম্পল দেখাচ্ছি বাবা, কিন্তু যেটা ট্রু ফর দ্য or if I go to speak something honestly, I have to tell that all of my students are very nice, obedient, they are well dressed, they are elegant এবং অনেক রুচিশীল, সফিস্টিকেটেড। ওকে, সেটা আমি জানি, কারণ আমার কোচিং এ অভদ্র বা অশান্ত ছেলেমেয়েরা থাকতে পারে না, আমি জানি, খুব ভালো করে জানি। গত বছর ফার্স্ট ইয়ারে এই ভিডিওটা তো ইউটিউবে চলে যাবে, বেশি কথা বলা ঠিক হবে না। ঠিক আছে, ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ। আজমান, কেমন আছো তুমি? আচ্ছা, কারণ এই ভিডিও তোমাকে ইউটিউবে দিতে হবে, সুতরাং আমি অফ রাখি আপাতত, এখন আমি বাইরে যাবো না। তাহলে এখানে কি বলছে, পার্টিকুলারাইজেশন করতে গেলে আমাদেরকে ইন পার্টিকুলারলি, স্পেশালিও ইউজ করা যায়, স্পেশালি। ওকে, এগুলি আসবে। আর নিয়ারলি a third of marriage end in divorce, যে প্রায় 1/3 বিবাহগুলি তোমার বিচ্ছেদে
শেষ হয়ে যায়, হ্যাঁ, nearly a third of marriage end, a third of marriage end in divorce. ওকে, তাহলে এখানে এটা এন্ডের সঙ্গে অ্যাস হওয়ার কথা, অ্যাসটা দেয়নি। ওকে, ইন পার্টিকুলার অথবা পার্টিকুলারলি অথবা স্পেশালি লিখতে পারো। ইটস মিডল এজড কাপল। মিডল এজ কাপল একটু বোল্ড করো, একটু হাইলাইট করো। ইটস মিডল এজড কাপলস, that it is middle-aged couples that yearn for much form of life. এখানে আসছে যে এখানে ইন পার্টিকুলার বিশেষ করে ইটি যেটা হলো মিডল এজ কাপলস, যে মধ্যবয়সী যুগল যারা আছে দম্পতি, যে ইন পার্টিকুলার ইট ইজ মিডল এজড কাপলস হু বা দ্যাট ইয়ার্ন, যারা বেকুল হয়ে যায়, yarn, okay, for much more form of, একটু এগিয়ে যাও সামনের দিকে, ফর্মে করে দেখা যাচ্ছে না, most form of dynamic, most form of life. Okay, it is middle-aged couples that বা who yarn, যারা তোমার ব্যাকুল হয়, আকাঙ্ক্ষা করে for much more from life, যারা জীবন থেকে অনেক কিছু পেতে চায়। তো আমাদের চাওয়া পাওয়া যদি অনেক বেড়ে যায় জীবন থেকে, তখন তো তোমার ডিভোর্স আসবেই, তাই না? সো উই শুড বি স্যাটিসফাইড উইথ হোয়াট উই হ্যাভ। ওকে, আলহামদুলিল্লাহ বলতে হবে। ওকে, সেকেন্ডলি তারপরে অপশনে আসছে কি দেখো, তাছাড়া দেখা যাচ্ছে না। ওকে, আসছে তোমার মোর স্পেসিফিক্যালি, এটা সুনির্দিষ্টভাবে। ওকে, মোর স্পেসিফিক্যালি, তো couples tend to argue about financial issue. তো তোমার বিষয়টা হলো যে দেখা যায় যে স্বামী স্ত্রী অনেক সময় টাকা পয়সা নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তোমরা বুঝতে পারছো। ওকে, টাকা পয়সা নিয়ে ঝগড়াঝাটি শুরু হয়ে যায় অনেক সময়। তো কাপলস ট্যান মানে ঝুঁকে, টু আর মানে কি তর্ক করা, অ্যাবাউট ফিনান্সিয়াল ইস্যুস, মোর স্পেশালি দে argue with when one of them is out of work. একজন যদি কাজ থেকে বিরত থাকে, এটা বিদেশের প্রেক্ষাপটে বলা, হ্যাঁ, দেখা যাচ্ছে যে যেগুলি ইউরোপ আমেরিকাতে বা অন্যান্য দেশের কথা, এটা বাংলাদেশের কথা নয়, তাই না? যাই হোক, তখন চলে আসা এক্সাম্পলিফিকেশন। আর কখনো কখনো আমরা যখন উদাহরণ দেই, এগুলি সবই কিন্তু সিকোয়েন্স কানেক্টের অন্তর্গত। যখন আমরা এক্সাম্পলিফাই করব, তখন আমরা কি লিখি? ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, টু ইলাস্ট্রেট, এগুলি আমরা লিখি। এখানে যে কোনো একটাই তুমি ইউজ করতে পারো। উদাহরণস্বরূপ বলি না, লাইক বলি, লাইক। ওকে, ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পলও বলি, আবার লিখি ফর টু ইলাস্ট্রেট। ওকে, দেখো এখানে কি লেখা আছে? ফর এক্সাম্পলের জায়গায় to solve this problem you might want to try making small gesture. Okay, for example, making your spouses কি লেখা আছে সামনে দিকে? spouses favorite meal. ওকে, এদিকে আবার চলে আসো তো পিছনের দিকে, আমি একটু দেখতে চাচ্ছি যে টু সলভ দ্য প্রবলেম, এই সমস্যাটাকে সমাধানের জন্য ইউ মাইট ওয়ান্ট টু ট্রাই মেকিং স্মল জেস্চার, তুমি একটা ছোট্ট কিছু করবে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ এখানে ফর এক্সাম্পলের জায়গায় ফর ইনস্ট্যান্স তুমি লিখতে পারো, লাইকও দিতে পারো। ওকে, মেকিং ইউর স্পাউস ফেভারিট মিল। দৌড়াদৌড়ি করো না, এক জায়গায় থাকো, একটা জায়গায় স্থির থাকো, বললে মরবে। তাহলে স্পাউস বলতে বোঝায়, মনে করো আমার স্পাউস তোমার আন্টি, তাই না? তোমার আন্টি স্পাউস আমি। মনে করো যে আমি একটু রাগ করলাম, তোমার আন্টি আমার জন্য একটা ফেভারিট ডিশ তৈরি করলো, মনে করো যে কচুর ছড়ি দিয়ে একটা রান্না করলো, বা লতি তরকারি, যেটা আমার ফেভারিট, বা মনে করো গরুর বট আছে না, সেটা। তো কোনো সমস্যার সমাধান করার জন্য, ফর ডিনার অর গিভিং হিম এ মেসেজ আফটার এ টায়ারিং ডে। ওকে, তো ফর ইনস্ট্যান্স যেখানে ফর এক্সাম্পল ইউজ করা যাচ্ছে, সেখানে ফর ইনস্ট্যান্স ইউজ করা যাচ্ছে। তুমি টু ইলাস্ট্রেট সেটাও ইউজ করতে পারো। ওকে, তারপরে চলে আসছে আরো নিচের দিকে, চলে আসো, নিচের দিকে আসো।
namely. Okay, namely. That is to say, or that is okay. That is to say, or that is তুমি say, for instance, for example, for instance, এগুলি সবগুলির মধ্যে একই জিনিস ইউজ করতে পারো, লাইকও ইউজ করতে পারো। ওকে, নেমলি সেটাও ইউজ করা যাবে। তো তারপরে চলে আসো, আই মনে করো যে সেন্টেন্সটা কি, আই হ্যাভ এ ভেরি গুড রিজন ফর নট ট্রাস্টিং মাই এক্স। ওকে, নেমলি এখানে রিজনের কথা বলছে যে আই হ্যাভ এ ভেরি গুড রিজন ফর নট ট্রাস্টিং মাই এক্স। আমি যে আমার যার সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেল, তো সেটি তো এক্স, তো ওর সঙ্গে আমি যে ওকে বিশ্বাস করি না, তার জন্য কতগুলি কারণ আছে। আই হ্যাভ এ ভেরি গুড রিজন। তো ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স বা নেমলি, ওকে, যে কোনো একটা দিতে পারো। নেমলি যে লাইকও দিতে পারো, লাইক হি ইজ এ আকি কনভিক্টেড আকি ফেলন। ওকে, তারপরে আছে কি, ইন আদার ওয়ার্ডস, উপরে যাও। ওকে, পুট ডিফারেন্টলি, এই সবগুলি তোমার গেল তোমার তোমার পার্টিকুলারাইজেশন করতে। ওকে, পার্টিকুলারাইজ করতে আমরা এই এতক্ষণ যে আলোচনা করলাম সেগুলি আমরা এই কানেক্টরগুলি ইউজ করছি। কিন্তু এমফাসাইজিং কি, নেক্সট দেখতে পাচ্ছ এমফাসাইজিং, মানে এমফাসাইজ মানে গুরুত্ব দেওয়া, কোনো বিষয়ের উপরে গুরুত্ব আরোপ করা, এমফাসাইজ। ওকে, এমফাসিস মানে গুরুত্ব, এমফাসাইজ মানে গুরুত্ব দেওয়া, এমফাসাইজিং সেটা ভার্বের ফর্ম। ওকে, অ্যাজ এ ম্যাটার অফ ফ্যাক্ট, ইন ফ্যাক্ট, I love sleeping with my pet pig. ওকে, আর আমি সাথে আবার বিড়ালকে খুব পছন্দ করে, সে বলতে পারে I love sleeping with my pet cat. ওকে, as a matter of fact, I can't fall asleep, okay, unless he is in my bed. ওকে, ওকে, এখন এটা করলো কি, এটা তোমাকে গুরুত্ব দিলে, তাহলে ইনফ্যাক্ট যেটা আসছে, ওকে, এখানে as a matter of fact যেটা, যে আই লাভ স্লিপিং উইথ মাই পেট পিগ অথবা পেট ক্যাট, অনেকেই আদরের সে পোষা বিড়ালটাকে নিয়ে ঘুমায় অনেক সময়। এটা আমার মেয়েও কিন্তু খুব বিড়ালের ভক্ত, বাচ্চা বিড়ালের অনেকে। আই লাভ স্লিপিং উইথ মাই পেট পিগ, as a matter of fact I can't fall asleep, আমি ঘুমাতে পারি না, unless he is in my bed. তাহলে as a matter of fact যেটা, সেটাকে এটা হলো আসলো শুধুমাত্র বক্তব্যটাকে বক্তব্যের উপর আরো জোর বা গুরুত্ব আরোপ করার জন্য। তো এখানে কিন্তু ইনফ্যাক্টও দেওয়া যেত, তাই না? ইনফ্যাক্ট এখানে আসতে পারতো, তুমি ইনফ্যাক্ট দিতে পারতে as a matter of fact এর জায়গায়, যে যেখানে তুমি as a matter of fact লিখলে সেখানে ইনফ্যাক্ট দিলে কোনো ক্ষতি ছিল না, অ্যাকচুয়ালি দিলেও কোনো ক্ষতি ছিল না, ওকে, ইনডিড দিলেও কোনো ক্ষতি হতো না। আশা করি তোমরা বুঝতে পারছো, যেখানে তুমি as a matter of fact লিখছো সেখানে ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি বা ইনডিড সবকিছুই, এই সবগুলি তুমি ইউজ করতে পারবে। ইউ ক্যান রিপ্লেস অল দ্য কানেক্টরস you can see below with the connector as a matter of fact. As a matter of fact যে কানেক্টরটা আছে সেটাকে তুমি রিপ্লেস করতে পারো ইনফ্যাক্ট বা অ্যাকচুয়ালি বা ইনডিড। তাহলে উপরে চলে যাও কাছে। ওকে, তারপরে চলে আসো কি, ইনডিড মানে প্রকৃতপক্ষে। এখন এখানে আসছে তোমার যেটা ফোকাসিং অ্যান্ড লিঙ্কিং। ওকে, তো ফোকাস মানে কি, আলোকপাত করা, কোনো কিছুকে হাইলাইট করা, ফোকাস। ওকে, তো ওকে, এখানে লেখা আছে অ্যাজ পর কিংবা উইথ রেসপেক্ট টু ক্ষেত্রে, রেগার্ডিং ও তোমার ক্ষেত্রে, এগুলি মনে করো যে ফোকাস করার জন্য, হাইলাইট করার জন্য। তো যেমন দেখা যাচ্ছে এখানে আই এম গোয়িং টু জেন্টস পার্টি ইন দ্য উইকেন্ড। এট দ্য উইকেন্ড মানে কি, সপ্তাহের যে ছুটির দিন থাকে 1-2 দিন, সেটা উইকেন্ড। আই এম গোয়িং টু জেনেটস পার্টি, জেনেটের পার্টিতে যাচ্ছি এট দ্য উইকেন্ড, সপ্তাহের ছুটিতে। অ্যাজ পর ম্যারেজ, I think I will pass.